দিচ্ছি। কেমনে ভাই সত্যি? হ্যাঁ অবশ্যই, মানে প্রতিদিন 3 জনকে 2000 টাকা করে ক্যাশব্যাক, এটা কি প্রথম মানে কাদেরকে দিচ্ছেন মূলত? প্রতিদিন প্রথম যে 3 জন কাস্টমার অর্ডার করবে হায়ার এসি, সেক্ষেত্রে আমরা প্রতি 3 জন কাস্টমারকেই 2000 টাকা করে ক্যাশব্যাক দিব। ওকে, চমৎকার। আজকে লাইভ হচ্ছে এবং অবশ্যই সবাই কিন্তু কমেন্ট করে জানান ভাই। আর সেক্ষেত্রে মনে করেন যে আমার বাসা সেই চিটাগং, আমার বাসার পাশেও মনে করেন যে এসির শোরুম আছে, তো আমি ওনার থেকে না কিনে আপনার থেকে কেন কিনবো? এই যে আমরা হচ্ছে হায়ার এসিতে আপনার হচ্ছে 18% ডিসকাউন্ট দিচ্ছি। আচ্ছা, এছাড়াও পরে 2000 টাকা আমরা ক্যাশব্যাক দিচ্ছি। মানে এটা অন্য কেউ দিচ্ছে না? এই সুযোগ সুবিধা কেউ দিবে না, এই জন্য মূলত আপনারা দিচ্ছেন। আচ্ছা, মানে আপনাদের কাছে অফিশিয়াল প্রোডাক্ট পাবেন। আচ্ছা, দেন হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো 100% অথেন্টিক এবং অফিশিয়াল ওয়ারেন্টি সহকার। আপনাদের অফিশিয়াল কার্ড আছে নাকি? হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে হায়ারের বাংলাদেশের অফিশিয়াল অথেন্টিক ওয়ারেন্টি কার্ড। আচ্ছা, আপনি প্রতিটা প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন। এবং আমরা এটা হচ্ছে আপনি চাইলে অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। আচ্ছা আচ্ছা, এবং আপনি ঘরে বসে নিজেই নিশ্চিত হয়ে নেবেন যেটা অফিশিয়াল প্রোডাক্ট কিনা। ওকে, হ্যাঁ। তো আজকে আমরা আসলে কোনটা মূলত 700 টাকা